नमस्कार बंधुरा लिभियर डू मैथमेटिक्स चैनले स्वागत। एखन नैशनल मीन्स कम मेरिट स्कलारशिप एक्सामिनेशन अष्टम श्रेणी जो स्कलारशिपर परीक्षा आए से ही परीक्षार इतिहास सजेशन नहीं आलोचना करब। सजेशनटा खूब ही गुरुत्वपूर्ण बंधुरा, तो गत बछरों आमी सजेशन दिए से ही सजेशन थे किन्तु परीक्षाते हूबहु प्रश्न कमन एस। तो आशाबादी ए बचर यह सजेशन तुम्हारा जो फलो करो खूब तुम्हारा साफल्य पा। गोटा बई पढ़ार दरकार नहीं, कारण एक परीक्षा गोटा बई पढ़े मन रखा खूब ही असम्भव ब्यापार एक। तो से ही सजेशन तुम्हारा जो फलो करो तेल बर जी गुरुत्वपूर्ण जैगागुल्लो पढ़ले बेशिरभाग कोश्चन कमन पे जा सम्भावना आछे। आमी शुधु सेई सेई चैप्टारगुलिर नाम बोलबो एबं सेई चैप्टारे थेके बेश किछु गुरुत्वपूर्ण प्रश्नओ तोमादेरके आमी बोले देबो। सो तोमरा साजेशनटा शेष पर्यन्त भालो करे देखो एबं खूब मन दिए शोनो। देखो तुम्हादेर क्लास एटर जे स्कलारशिप एक्सामिनेशन NMMSE परीक्षार इतिहास साफल्य पेते गेले शुधुमात्र किन्तु क्लास एटर इतिहास बोइटा जथेष्ट नय, एर संगे क्लास सेभेनर बोइटाओ पढ़ते हबे। क्लास सेभेनर बोइटा खूब गुरुत्वपूर्ण कारण क्लास सेभेन थेके अनेक प्रश्न आसे। एखन भय पार दरकार नहीं, क्लास सेभेनर गोटा बोइटा पढ़ते हबे ना। आमी जस्ट तोमादेरके कयेकटा चैप्टार बोलबो सेई चैप्टारगुलो पढ़लेई हबे, एबं क्लास एइटेरो गोटा बोइटा पढ़ार दरकार नहीं, कयेकटा चैप्टार बोलबो सेई चैप्टारगुलो पढ़लेई हबे। एबं सेई चैप्टारगुलो थेके शुधु बेचे बेचे शर्ट प्रश्नगुलो तोमरा पढ़बे, जेकोनो सहायिका बा तोमादेर स्कूलेर टीचार बा टीशन टीचारा जब प्रश्न लिखे दिए गुरुत्वपूर्ण प्रश्न बोले दिए इतिहास बोई थे शुद्ध से ही शॉर्ट प्रश्नगुल तैरि करेंगे, कारण को बड़ो प्रश्न आसबे ना। और आमी जे भिडियो और एक भिडियोर कथा तुम्हारे बोलबो आमारी चैनले लिंक दिए देव भिडियो डिस्क्रिप्शने से ही अवश्य अवश्य देखें। से ही भिडियो के गत बचरे क्योंकि अजस्व प्रश्न हूबहु कमन एस सूतरा से ही प्रश्नगुल्लो देखले ही तुम्हारा धारणा पे जा परीक्षा की धरणर प्रश्न आसते चले। तो अवश्य बोलो आज भिडियो मन दिए शोनो और डिस्क्रिप्शने जो लिंक देव और एक भिडियोर से भिडियो देखार पर अवश्य देखें, दैट इज मास्ट। तो चलो बोले दी क्लास सेभेनर को चैप्टारगलो पढ़ते हैं। क्लास सेभेनर जो चैप्टारगलो पढ़ते हैं से क्लास सेभेनर बोते दिल्ली सुलतानी बोले एक चैप्टार आए चैप्टार्ट पढ़ते तुम्हारे चैप्टारे शर्ट प्रश्नगुलो देखे ने सब चैप्टर शर्ट प्रश्नगुलो और कि विभिन्न बोर रचयिता क्योंकि आलदा को चैप्टार नहीं बोते क्लास सेभेनर बोते ठीक है। दिल्ली सुलतानी देखो तुम्हारा दुटो एक अकबर की बोई लिखे हुमायून जतियों और किचु बई आछे बईगुलो आर कि तो विभिन्न चैप्टार एगुलो छड़िए छिटिए आछे। तो एगुलो तोमादेरके सेखान थेके कालेक्ट करते हबे बा तोमरा जे सहायिका थेके कालेक्ट करते हबे विभिन्न चैप्टार घेटे घेटे नतुबा जेटा करते पारो आमी डेस्क्रिप्शने जे लिंकटा देबो से ही लिंकटाते आमी बेश कयेकटा एरकम लिस्टेर इम्पर्टेंट बुकेर जे लिस्ट जेगुलो परीक्षा आसार चान्स बेशी कलेक्शन आमी आमार सेई भिडियोते बोले रेखेछि अलरेडी। सेई भिडियोटा देखलेई किन्तु तोमादेरके आर एक्सट्रा कोनो परिश्रम करते हबे ना, तोमादेर काज हो जाबे। एरपर पढ़ते हबे तोमादेरके मुघल साम्राज्य भारत राजनैतिक इतिहास कयेकटी धारा এই চ্যাপ্টারটা পড়তে হবে খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু। আর এই চ্যাপ্টার এই প্রথম চারটা চ্যাপ্টার হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও আমি প্রথম চ্যাপ্টার তোমাদের সেভেনের বইতে যে আছে সেই চ্যাপ্টারটা সবার শেষে বলছি, কারণ ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা বলে যে চ্যাপ্টারটি আছে এই চ্যাপ্টারটা থেকে খুব বেশি প্রশ্ন আসে না, কিন্তু একটি দুটি প্রশ্ন এসে থাকে। তাই এই চ্যাপ্টারটা একটু দেখে রাখতে পারো, এই চ্যাপ্টারটা গোড়াটা পড়তে হবে না। এই চ্যাপ্টার থেকে তোমরা শশাঙ্ক, পাল শাসন, সেন শাসন, চোল শক্তি আর বাংলায় তুর্কি অভিযান এই কয়েকটা প্যারা দেখে রেখো। এই জায়গাগুলো থেকে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলো দেখে রেখো। তো এই হয়ে গেলে তোমাদের ক্লাস সেভেনের বিষয়। ক্লাস সেভেনের কিন্তু আর কোনো কিছু পড়ার দরকার নেই। এবার চলো আমরা ক্লাস এইটের কী কী পড়তে হবে সেইগুলো দেখবো। ক্লাস এইটের মাত্র তিনটে চ্যাপ্টার পড়তে হবে তোমাদেরকে, আর বেশি পড়ার একদম দরকার নেই ঠিক আছে। তো পরীক্ষার শেষের কয়েকটা দিন তোমরা এই চ্যাপ্টারগুলোর উপর বেশি করে জোর দাও, এই চ্যাপ্টারগুলো বারবার পড়ে প্রশ্নগুলো মুখস্থ করে নাও, প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। তোমাদেরকে যেটা পড়তে হবে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই চ্যাপ্টারটা পড়তে হবে, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া এই চ্যাপ্টারটা থেকে শর্ট প্রশ্নগুলো পড়তে হবে, আর ভারতীয় সংবিধান ও গণতন্ত্র এই চ্যাপ্টারটা থেকে। ক্লাস এইটের এই তিনটে মাত্র চ্যাপ্টার পড়লেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম পড়া কমপ্লিট হয়ে যাবে। আমি বলছি না শুধু এইগুলো থেকেই, আর দুটো একটা প্রশ্ন বড়দের এদিক ওদিক থেকে আসতে পারে, কিন্তু সেইগুলো তোমাদের অতটাও দেখো তোমরা গোটা বই পড়লেও কুড়িটা প্রশ্ন করতেই পারবে এমন কিন্তু গ্যারেন্টি দেওয়া যায় না। তো তোমাদেরকে দেখতে হবে কোন জায়গাটা পড়লে তোমাদের গোটা বইটা সারা বছর ধরে পড়েছো, আর পরীক্ষার আগের কয়েকটা দিন তো গোটা বইগুলো পড়তে পারবে না। সেই জন্যই সাজেশনটা যেখানে তোমরা 90% কোশ্চেন কমন পেয়ে যাবে এই চ্যাপ্টারগুলো পড়লে, সুতরাং সারা বছর ধরে গোটা বই পড়েছো তোমাদের ওভারঅল একটা ধারণা আছে, এবার এই কয়েকদিনে এই চ্যাপ্টারগুলো পড়ে নাও যাতে কমন কোশ্চেনগুলো একটাও ছাড়া না যায়। তো সেই জন্য বলবো এই ভিডিওটা তোমরা এই যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলো ভালো করে ঝালিয়ে নাও, ভালো করে দেখে নাও। আর আমি যে ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি দ্যাট ইজ এ মাস্ট ভিডিও, ওইটা অবশ্যই দেখবে তাহলে কী কী প্রশ্ন হতে পারে একদম তোমরা অনেক প্রশ্ন কমন পাবে সেই ভিডিও থেকে আমি এটুকুও বলতে পারি তোমাদেরকে। দুই, আর একটা ভিডিও আমি দেব
ঠিক আছে, সেই ভিডিওরও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো যারা এই ভিডিওটা পরে দেখবে, আর যারা আমার চ্যানেলে আছে তারা তো জানতেই পারবে। তো সেইটা হবে গত বছরের যে ইতিহাসের মধ্যে, অর্থাৎ 2021 সালের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার ইতিহাসের প্রশ্নগুলোর সমাধান আমি ভিডিও আর একটা ভিডিওতে দিতে চলেছি। সেই সমাধানগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই জায়গাগুলো থেকে কতগুলো প্রশ্ন কমন এসেছে, ঠিক আছে। তো তোমরা আমি বলবো বেশি আর না চিন্তা করে এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়ো। থ্যাংক ইউ ফ্রেন্ডস, এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন পেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে বেল আইকনটা প্রেস করে দেবে যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করতে বন্ধুরা একদম ভুলবে না। তোমরা যত বেশি বেশি শেয়ার করবে আমি তত বেশি উৎসাহ পাবো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে বন্ধুরা। তোমাদের আমি রেসপন্সের অপেক্ষায় রইলাম। থ্যাংক ইউ।